ফুললি গ্লাস ডোর, যার কারণে আপনার এখানে স্ক্র্যাচ পড়বে না, দাগ পড়বে না, কিছু পড়বে না। এটার ক্যাপাসিটি হচ্ছে 200 লিটার, ভেরি গর্জিয়াস ফ্রিজ, হোয়াইট কালারের মধ্যে। আর ভিতরটা তো অসাধারণ, স্লাইডিং ডোর আছে। 150 লিটার, ভিতরে কিন্তু ফাইবার, খাবার লাগবে না। প্যানাসোনিকেরই জাপানিজ ব্র্যান্ডের 300 লিটার, অনেক বড় সাইজ, বিশাল। হ্যাঁ, যাতে বড় ফ্রিজ প্রয়োজন, বিগ ফ্যামিলি। 465 লিটার, অনেক বড় ফ্রিজ। ওকে, নিচে হচ্ছে নরমাল, উপরে ডিপ। একই সঙ্গে আমরা এখানে আপনার 20 বছর গ্যারান্টি দিচ্ছি। পাশাপাশি হচ্ছে আমরা এটাতে, আমরা যদি কোনো কাস্টমার আমাদের কাছে কিনে, সেই হিসেবে আমরা এখানে একটা স্যামসাং এর একটা 7 কেজি ওয়াশিং মেশিন ফ্রি দেব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, কুরবানির ঈদ কিন্তু চলে এসেছে, আর কুরবানির ঈদকে কেন্দ্র করে সবাই কিন্তু চায় একটা হচ্ছে ডিপ ফ্রিজ নেওয়ার জন্য। তো আপনারা জানেন যে কুরবানির ঈদ উপলক্ষে বিভিন্ন কোম্পানি কিন্তু দেখা যায় ডিপ ফ্রিজে বিশাল ডিসকাউন্ট দিয়ে থাকে। তো আমরা তারই প্রেক্ষিতে আজকে আবারও চলে আসলাম হোলসেল ইলেকট্রনিক্সে। তো হোলসেল ইলেকট্রনিক্সের এটা হচ্ছে আপনার এটা হচ্ছে ভাই রিং রোড বলে, শ্যামলী রিং রোড, আদাবর থানার পাশে। আচ্ছা, আদাবর থানার ঠিক পাশেই হচ্ছে এই শোরুমটা। আর অপোজিটে ব্যাংক এশিয়া আছে। আর শোরুমে না এসেও কিন্তু আপনারা মানে যেহেতু ঈদ উপলক্ষে আপনাদের সবাই আসলে ব্যস্ত থাকেন, এই জন্য কিন্তু ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, সারা বাংলাদেশে তো দিচ্ছেন। সারা বাংলাদেশ। আচ্ছা, এছাড়া কিন্তু আজকে আমরা ডাবল ডোরের ফ্রিজগুলো দেখাবো, যেগুলোর সাথে কিন্তু ফ্রিজ কিনে আপনারা ওয়াশিং মেশিনও নিতে পারবেন। তো সবকিছুই আজকের ভিডিওটাতে দেখাবো। আর এছাড়া মানে আপনারা কিন্তু ডিপ ফ্রিজে দুইটা অফার পাচ্ছেন, একটা হচ্ছে ক্যাশ ডিসকাউন্ট অফার এবং হচ্ছে ফ্রি হোম ডেলিভারি। আচ্ছা, তো বর্তমানে কি কি আছে আমাদের সাথে সাখাওয়াত ভাই আছে, তার কাছ থেকে আমরা জানবো। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আমাদের সাথে আছে সাখাওয়াত ভাই। ভাই কেমন আছেন? জি, ভালো আছি ভাই। আমরা জানলাম যে কুরবানির ঈদ, সবাই চায় যে একটা সেকেন্ডারি ডিপ ফ্রিজ নিতে। তো আপনাদের কাছে ডিপ ফ্রিজের তো অনেক কালেকশন দেখছি। জি, আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আসসালাম। আমরা বলতো আজকে কুরবানির প্রমোশন নিয়ে আমরা কথা বলবো। আর আমাদের কাছে কোন কোন ব্র্যান্ডের কি কি ডিপ ফ্রিজ আছে আমরা শুরুতেই বলে দিচ্ছি। আমাদের জাপানিজ ব্র্যান্ড শার্প এবং প্যানাসোনিক, এই দুইটা ব্র্যান্ডের ডিপ ফ্রিজ আমাদের কাছে আছে। লিটার ক্যাপাসিটি যদি বলি সর্বোচ্চ কত পর্যন্ত? মিনিমাম হচ্ছে 110 লিটার থেকে শুরু হয়েছে। আচ্ছা। আর ম্যাক্সিমাম 310 লিটার। 310 লিটার, আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া আমাদের কাছে আছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড হায়ারের, হায়ারের ডিপ ফ্রিজ রয়েছে, এবং মেড ইন ইটালি, সরাসরি ইটালি থেকে আসছে ওয়ালপুলের ডিপ ফ্রিজ রয়েছে আমাদের কাছে। ওকে ওকে, তো আমরা শুরু করবেন কোনটা দিয়ে? আমরা শুরু করব বিশ্ববিখ্যাত ব্র্যান্ড হায়ার দিয়ে। আচ্ছা, হায়ারের একটা প্রথমেই আমরা যেটা কথা বলবো সেটা হচ্ছে 175 লিটারের একটা ডিপ ফ্রিজের কথা বলবো। 175 লিটার। হ্যাঁ, দেখেন ফ্রিজটা, দেখেন ভেরি গর্জিয়াস ফ্রিজ, হোয়াইট কালারের মধ্যে। আর ভিতরটা তো অসাধারণ, স্লাইডিং ডোর আছে, খুবই অসাধারণ। হ্যাঁ, চমৎকার। এখানে আবার লাইটিং সিস্টেম আছে। আচ্ছা, ওকে। এটা কত লিটার ক্যাপাসিটি? 146 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, 146 লিটার। এটা প্রাইস 32,400 টাকা প্রাইস। আচ্ছা, যেহেতু কুরবানি ঈদের আমাদের আজকে ধামাকা থাকবে, আর হোলসেল মানে তো ধামাকা। আচ্ছা, এটা আমরা সবাই জানি। তো সেই জন্য আমরা এটা প্রমোশনাল অফার রাখবো মাত্র 27,900। 27,900 টাকা মাত্র। আচ্ছা, আর কিছু অফার আছে এর সাথে? এর সাথে আপনার ডেলিভারি ফ্রি রাখবো সারা বাংলাদেশে। আচ্ছা, মানে ডিপ ফ্রিজ যেটাই নেবেন সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। আচ্ছা, ওকে। তারপরে আমরা আসবো হচ্ছে আমাদের নেক্সট, যেটা অনেকে শার্প পছন্দ। শার্প, আচ্ছা, জাপানিজ ব্র্যান্ড শার্প। এটা হচ্ছে আপনার 110 লিটার ক্যাপাসিটি, ছোটর ভেতরে 128। হ্যাঁ, এটার 29,900 টাকা প্রাইস। আচ্ছা, এটা আমরা রাখবো 27,900। 27,900। আচ্ছা, ওকে। এটা একটু ভেতরটা দেখাই, জায়গাটা এখানে ভেতরটা আপনারা দেখছেন। মোটামুটি আপনারা যারা ছোটর ভেতরে যাচ্ছেন এটা আপনারা দেখতে পারেন। ভেরি নাইস। ওকে ওকে, এরপরে আমরা যদি প্যানাসোনিক, জাপানের আরেকটা বিখ্যাত ব্র্যান্ড প্যানাসোনিক। এটা 150 লিটার ক্যাপাসিটি, 150 লিটার। ভিতরে কিন্তু ফাইবার, খাবার লাগবে না। আচ্ছা আচ্ছা, অনেকগুলো যেগুলো ফয়েল থাকে লেগে যাওয়ার পসিবিলিটি থাকে, বাট এটা ফাইবার লাগার পসিবিলিটি। এটা প্রাইস হচ্ছে 41,900 টাকা প্রাইস। কত লিটার ক্যাপাসিটি? এটা 150 লিটার ক্যাপাসিটি। 150 লিটার, 41,900 এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 38,900। 38,900, ডিসকাউন্ট প্রাইস 3,000 টাকার মতো একটা ডিসকাউন্ট পাচ্ছেন। শার্পের একটা আছে 220 লিটার। 220, আই এম সরি 220 না, এটা 160 লিটার। ও সরি, এটা 160। এটা প্রাইস পড়বে হচ্ছে 35,900। আচ্ছা, রেগুলার প্রাইস কি ডিসকাউন্ট? এটাই, এটা ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা, ওকে ওকে। আর এটা 220 লিটার ক্যাপাসিটি। ওকে, হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে 42,900 টাকা। 42,900। ওকে, এরপর আমরা চলে আসবো চমৎকার দুইটা ফ্রিজের সামনে। এটা কালারটা খুব জোস, ব্ল্যাক কালার মধ্যে সিলভার ব্ল্যাক, একটা মিক্সড এক্সিলেন্ট ডিজাইন কালার, এবং গ্লাস ডোর। আচ্ছা, ফুললি গ্লাস ডোর, যার কারণে আপনার এখানে স্ক্র্যাচ পড়বে না, দাগ পড়বে না, কিছু পড়বে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা ক্যাপাসিটি হচ্ছে 200 লিটার। 200 লিটার।
42,900 টাকা। ওকে, অফার প্রাইস থাকবে মাত্র 39,900। 39,900 টাকা। আচ্ছা ওকে। আর এটা হচ্ছে 146 লিটার, 146 লিটার, 36,900। আচ্ছা, অফার প্রাইস থাকবে 33,900 টাকা। 33,900 এটা টাকা। হচ্ছে 146, প্রায় 150 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, 150 লিটার হায়ারের ভিতরে, এটাও আপনারা দেখতে গ্লাস পাচ্ছেন। ডোর ব্ল্যাক কালারের মধ্যে। আচ্ছা ওকে, নেক্সট আমরা প্যানাসোনিকের আরেকটা মডেল দেখব। প্যানাসোনিক আমরা একটা দেখবো, এটা হচ্ছে 200 লিটার। 200 লিটার, এটা প্রাইস হচ্ছে 45,900 টাকা। আচ্ছা, এটা কোম্পানি তাদের অফিসিয়াল প্রাইস। আমরা এটা স্পেশাল অফার দিয়ে আমরা দিব হচ্ছে 42,900। 42,900, এবং এটার ভেতরে ফাইবার। এগুলো কিন্তু খাবার লেগে যাবে না, হ্যাঁ, এটা আপনারা একটু মাথায় রাখবেন। এখানে আবার হ্যান্ডেল আছে, কিন্তু প্রতিটা ফ্রিজের সঙ্গে হ্যান্ডেল আছে। এই যে হ্যান্ডেল, এগুলো লাগিয়ে দেওয়া হবে আপনার, যেহেতু আমরা এখন ইনটেক ফ্রিজ গুলো দেখাচ্ছি। ওকে, এরপর নেক্সট আমরা চলে আসবো হচ্ছে প্যানাসোনিকের জাপানিজ ব্র্যান্ডের 300 লিটার, অনেক বড় সাইজ, বিশাল, হ্যাঁ, যাতে বড় ফ্রিজ প্রয়োজন, বিগ ফ্যামিলি। ওকে, এটা লাইটিং সিস্টেম আছে, ফাইবার বডি। সো এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার, স্পেশাল প্রাইস পড়বে আপনার ডিসকাউন্ট দিয়ে 59,900। 59,900 টাকা। আচ্ছা আচ্ছা, স্পেশাল প্রাইস পড়বে। আচ্ছা, এরপরে আমরা যদি যাই শার্পের, এটা আপনার 328 মডেল নাম্বার, 310 লিটার ক্যাপাসিটি। এটা 310 লিটার, হ্যাঁ, ইউজ স্পেস, অনেক আচ্ছা, জায়গা, বড় ফ্যামিলির জন্য। এটা পড়বে হচ্ছে 51,900। 51,900 টাকা। আচ্ছা, এরপরে ফাইনালি আমরা চলে আসলাম যেটা বলছিলাম যে, হ্যাঁ, মেড ইন ইটালি। আচ্ছা আচ্ছা, ওয়ারপুলের, ইটালি থেকে আসছে এটা। ওয়াও, একবারে আনকমন, একদম আনকমন ইটালি ফ্রিজ। আচ্ছা, ওয়ারপুলের ডিপ ফ্রিজটা সচরাচর কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ, এটা খুব রেয়ার কিন্তু। আচ্ছা, ইটালি থেকে বাংলাদেশে আসে না সাধারণত। এগুলো মেড ইন ইতালি হবে। হ্যাঁ, মেড ইন ইটালি হবে। এটা 141 লিটার ক্যাপাসিটি। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার স্পেশাল প্রাইস 42,900। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে 42,900 রাখা যায়। তো শাকাত ভাই, ডিপ ফ্রিজের পাশাপাশি অনেকে তো আপনাদের রেগুলার যে ফ্রিজগুলো আছে এগুলো নিতে চায়, এগুলোতে কোনো ডিসকাউন্ট আছে কি? হ্যাঁ, এগুলোতে আমাদের ডিসকাউন্ট আছে, এবং আপনার এই ধরনের আপনার স্পেশাল গিফট বক্স আছে। আচ্ছা, এই যে গিফট বক্স, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন হচ্ছে আপনার এই RB21, এটা 218 লিটার স্যামসাং একটা ফ্রিজ, এটার সিলভার কালার, এটার ইনভার্টার ফ্রিজ, 20 বছরের ওয়ারেন্টি আছে। এখন কিন্তু স্যামসাং এ 20 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি আছে, হ্যাঁ। তো এটা কিন্তু আমরা এখন অফার প্রাইস দিচ্ছি মাত্র 37,990। 37,990, সঙ্গে কিন্তু এই যে চমৎকার গিফট বক্সটা, আচ্ছা, 9টি আইটেমের আকর্ষণীয় ফুড স্টোরেজ বক্স ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ফ্রি থাকবে। একটা ফ্রিজ কিনলে একটা, এগুলোর সাথে কি ডেলিভারি ফ্রি থাকবে? সারা বাংলাদেশে ফ্রি। সারা বাংলাদেশ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার এটার আপনার ক্যাপাসিটি কালার আছে, কালার আছে। পার্পল কালার নিতে চাইলে 1,000 টাকা বাড়বে। পার্পলটা নিলে 1,000 টাকা বাড়বে। আর এটা হচ্ছে আপনার নন ফ্রস্ট, 253 লিটার ক্যাপাসিটি, বরফ জমবে না। হ্যাঁ, এটা বড় জমিটা 52,900 টাকা প্রাইস। আমাদের কাছ থেকে কিনলে স্পেশাল প্রাইস হবে 45,900। আচ্ছা, 45,900, ওকে। তারপরে কেউ যদি একটু বড় নিতে চায়, 275 লিটার ক্যাপাসিটি, ব্ল্যাক কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 275 লিটার ব্ল্যাক কালার, এটা 57,900 টাকা। আমাদের স্পেশাল প্রাইসে পাবে হচ্ছে 48,900। 48,900, ওকে। কেউ যদি সিলভার কালার নিতে চায়, তার দাম আরো কমে যাবে, উনি মাত্র 46,900 নিতে পারবে। 46,900 টাকা নিতে পারবে, আচ্ছা, ওকে। তারপরে পাবে হচ্ছে পার্পল কালার আছে, পার্পল কালার, 275 ক্যাপাসিটি, 275 লিটার। আচ্ছা আচ্ছা, এটা পাবে 38,900 টাকা। 38,900, 48,900, সরি, 48,900, 48,900 মোটামুটি। এগুলো তারপরে কেউ যদি আরো বড় চায়, 345 লিটারের ফ্রিজ আছে আমাদের কাছে। আচ্ছা আচ্ছা, 345 লিটার ফ্রিজ, এটা আপনার ব্রোঞ্জ কালার আছে, পার্পল কালার আছে, ব্ল্যাক কালার আছে। এটা পাবে মাত্র 64,900 টাকা পেয়ে যাবে। 64,900 টাকা, পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া শার্পের মডেলগুলো আছে। শার্পের মডেলগুলো আছে এখানে আপনার। শার্পের এটা হচ্ছে আপনার 400 লিটার, 400 লিটার, মেড ইন থাইল্যান্ড, গ্লাস ডোর। এটা পেয়ে যাবে মাত্র হচ্ছে আপনার 89,900 টাকা পেয়ে যাবে। 89,900 টাকা, আচ্ছা আচ্ছা, ওকে। এখানে আপনার আছে আপনার স্যামসাং এর আছে, এখানে একটু বড়ের ভিতরে স্যামসাং নিতে স্যামসাং এর 465 লিটার ক্যাপাসিটি, 465 লিটার, অনেক বড় ফ্রিজ, ওকে। নিচে হচ্ছে নরমাল, উপরে ডিপ, 465 লিটার ক্যাপাসিটি, ব্ল্যাক কালার। এটা আপনারা দেখতে পারেন যারা একটু ব্র্যান্ডের ফ্রিজ নিতে চান। এটা পাবে হচ্ছে আমাদের কাছে 15,000 ডিসকাউন্ট চলছে এখন, আচ্ছা, মাত্র 79,900 টাকায়। 79,900 টাকা, মাত্র 79,900 টাকা, 15,000 ফ্ল্যাট ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে হিটাচি আছে আমাদের কাছে। হিটাচি অনেকের পছন্দ, হিটাচি আপনার 403 লিটার ক্যাপাসিটি, আচ্ছা এটা আচ্ছা, আপনার গ্লাস ডোর, ঠিক আছে, ওকে। সো এটার প্রাইস হচ্ছে আপনার 1,08,500 টাকা। আচ্ছা, এখানে আমরা ডিসকাউন্ট করবো হচ্ছে আপনার ফ্ল্যাট 12%। 12% ফ্ল্যাট এখান থেকে 12% মাইনাস হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপর এটার দাম হচ্ছে 1,64,500। এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, সিঙ্গেল ডোর, কিন্তু এটা বিশাল ফ্রিজ। ওরে, সিঙ্গেল ডোরের ভিতরে আপনার বাংলাদেশের থেকে বড় ফ্রিজ নাই সিঙ্গেল ডোরের মধ্যে। ওরে, দেখেন বিশাল জায়গা, হ্যাঁ, বিশাল জায়গা, হ্যাঁ। ইনভার্টার,
সো এটার দাম হচ্ছে আপনার 1,64,500। এখানেও আমরা কিন্তু ফ্ল্যাট 12% ডিসকাউন্ট করে দেবো। দ্যাট মিনস হচ্ছে প্রায় 20,000 টাকার মতো কিন্তু কমে যাবে, ডিসকাউন্ট চলে আসবে, কাছাকাছি চলে আসবে। 1,44,000-45,000 টাকা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা মানে অনেকে কিন্তু আপনার ডিপ ফ্রিজ কিনতে আসলে ভার্টিক্যাল ফ্রিজার চায়, যেটা আপনার হচ্ছে আপনার বরফ জমে না। এই যে এই ফ্রিজে ভার্টিক্যাল। আচ্ছা, এই যে ভার্টিক্যাল, কিন্তু বরফ জমে না এবং নো ফ্রস্ট, ভার্টিক্যাল খাবার কিন্তু উনি কিন্তু পার্ট বাই পার্ট আলাদা রাখতে পারেন, মানে একটার খাবারের স্মেল আর খেতে যাবে না। 7টা ড্রয়ার কিন্তু এখানে আছে। আচ্ছা, এটা কত লিটার ক্যাপাসিটি? 307 লিটার ক্যাপাসিটি। এটা আমাদের স্পেশাল প্রাইসে পাবে হচ্ছে মাত্র 76,900। 76,900 এটা মেড ইন টার্কি। আচ্ছা, ওকে। তো পাশাপাশি আমরা যদি আর দুই একটা মডেল দেখাই দিই, অনেকে হচ্ছে আর একটু বড়ের ভিতরে চায়। আর একটা সিঙ্গেল ডোরে বড় ফ্রিজ আছে, হিটাচির ভিতরে বড়, আপনার ইনভার্টার, 450 লিটার ক্যাপাসিটি, 450, বিশাল বড় ফ্রিজ। ওকে, মেড ইন থাইল্যান্ড, 450 লিটারের এটা দেখতে পারেন। আচ্ছা, ওকে, এটা প্রাইস হচ্ছে আপনার 1,45,900। এখানে 12% ফ্ল্যাট ডিসকাউন্ট যাবে, 12% ফ্ল্যাট ডিসকাউন্ট আপনারা পাবেন। ডাবল ডোর স্যামসাং এর। আচ্ছা, কত লিটার এটা হচ্ছে স্যামসাং এর? 700 লিটার। 700 লিটার ডাবল ডোর কিন্তু আমাদের ডাবল ধামাকা যাচ্ছে। ডাবল ডোর ডাবল ধামাকা। আচ্ছা, তার মানে একই সঙ্গে আমরা এখানে আপনার 20 বছর গ্যারান্টি দিচ্ছি। পাশাপাশি হচ্ছে আমরা এটাতে আমরা যদি কোনো কাস্টমার আমাদের কাছে কিনে, সেই হিসেবে আমরা এখানে একটা স্যামসাং এর একটা 7 কেজি ওয়াশিং মেশিন ফ্রি দেব। আচ্ছা, মানে আপনারা এই ডাবল ডোরের ফ্রিজটা কিনলে আপনারা সাথে একটা ওয়াশিং মেশিন গিফট পাবেন, এবং একই সঙ্গে ওনারা 10,000 টাকা ডিসকাউন্টও পাবে, মানে 1,39,900 টাকা পাবে, এবং সঙ্গে 7 কেজি স্যামসাং এর ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন দেখাই দিই আমরা কোনটা ফ্রি দিচ্ছি। আচ্ছা, ওকে, ভালো মানের, এটা কিন্তু স্যামসাং এর। ওকে, এই যে স্যামসাং এর প্রায় 30,000 টাকা দামের, এটার দাম 30,000 টাকা। 30 আর 10 কত? 30 আর 10 40। আচ্ছা, 40,000 টাকার মতো একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, বিশাল ডিসকাউন্ট এটা। আচ্ছা, আনবিলিভেবল। ওকে, আচ্ছা, ডাবল ডোরের আরেকটা কালেকশন আছে আমরা দেখছি, যেটা আমরা ভিডিও শেষ দিকে চলে আসছি। এটা ব্ল্যাক কালার। ওকে, ব্ল্যাক কালারের এটা আপনার এটাও সেম নাকি? 700 সেম, জাস্ট কালার আলাদা। ওকে, এখানেও কাস্টমাররা এই স্যামসাং এর ওয়াশিং মেশিন পাবে, এবং পাশাপাশি 10,000 টাকা ডিসকাউন্ট, 1,40,42,900 টাকা সঙ্গে দিয়ে। আচ্ছা, সেক্ষেত্রে কাস্টমার নিতে চাইলে কিভাবে নিতে পারবে আপনাদের থেকে? প্রথমত হচ্ছে ঢাকা শহরের ক্ষেত্রে আমরা যেটা করে থাকি যে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পণ্য দিয়ে থাকি, সেক্ষেত্রে উনি পণ্য পেয়ে আমাদের মূল্য পরিশোধ করতে পারবেন। এছাড়া ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গাতে আমাদের বিনামূল্যে ডেলিভারি ব্যবস্থা আছে, সেক্ষেত্রে 10% টাকা আমরা অ্যাডভান্স দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে থাকি, বাকি টাকাটা উনি পণ্য হাতে পেয়ে পরিশোধ করতে পারবে। আর আপনাদের শোরুমে আসতে চাইলে কিভাবে আসবে? সেক্ষেত্রে আমাদের এটা হচ্ছে আদাবর রিং রোড, শ্যামলী মোহাম্মদপুরের মাঝামাঝি। আপনার আদাবর থানা আছে, থানাটা ঠিক পাশেই, ব্যাংক এশিয়ার বিপরীতে। আচ্ছা, সপ্তাহে 7 দিনে খোলা আছে? প্রতিদিন খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা। আচ্ছা, আপনারা চাইলে ঈদ অফারে আপনারা ডিপ ফ্রিজ অথবা কিন্তু যে রেগুলার ধরনের ফ্রিজগুলো হোলসেল ইলেকট্রনিক্স থেকে নিতে পারেন। এছাড়া আমাদের কাছে ওয়াশিং মেশিন ব্যাপক কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।